আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের এর মাধ্যমে জানতে পারবেন কিবোর্ড দিয়ে মাউস দিয়ে এবং টাইপিং কিভাবে করতে পারবেন, অফিসের কাজ করতে পারবেন, ফটোকপির কাজ করতে পারবেন, টাইপিং দ্রুত করার জন্য মোবাইল দিয়ে করতে পারবেন। এক্সট্রা কোচিং করতে হবে না, শুধু মোবাইলের মাধ্যমে আপনি আজকে করতে পারবেন। কিবোর্ড এবং মাউস ব্যবহার করে আপনি অনেক কাজ করতে পারবেন, যেটার মধ্যে প্রথম রয়েছে টাইপিং কাজ এবং ফটোকপির কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ শিখতে পারবেন, তাও আবার মোবাইল দিয়ে। আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, লাইক করতে অবশ্যই ভুলবেন না। শুরু করতেছি, চলে যাওয়া যাক। কি কি লাগতেছে আমাদের সেটা আগে দিয়ে বুঝে নিই। আসুন, আগে আমাদের লাগবে একটা কিবোর্ড। LK4 কিবোর্ড নিতে পারেন বা বিজয় কিবোর্ড নিতে পারেন, এটার জন্য খুব ভালো টাইপিং করতে পারেন। তারপরে আরেকটা নিয়ে নেবেন মাউস, SP মাউস কিনে নেবেন মিডিয়াম সাইজের মধ্যে। আর আরেকটা নিয়ে নেবেন হাফ ওটিজি নিয়ে নেবেন, এরকম একটা কেবল নিয়ে নেবেন, ভালোটা নিয়ে নেবেন, 350 টাকার মতো নেবে। এরকম একটা কেবল নিয়ে নেবেন, হাফ কেবল। আরেকটা নিয়ে নেবেন ওটিজি, এরকম একটা ওটিজি কিনে নেবেন। এরকম ওটিজি ছোট ছোট কতগুলো আছে, এগুলোর থেকে এটা কিন্তু কোয়ালিটি ভালো, স্টিল প্লেমের মধ্যে এগুলো নিতে পারেন। এটা ডবলের মধ্যে আছে, একটা আছে ফিনলা আর একটা আছে টেপসি। আপনারা যাদের মোবাইল টেপসি তারা টেপসি ব্যবহার করবেন এভাবে, যাদের ফিন তারা ফিন ব্যবহার করবেন এভাবে। চলেন তাহলে আমরা ভিডিওটা শুরু করি, কীভাবে আপনারা করতে পারবেন, কাজ করতে পারবেন। এটার মধ্যে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এই যে আমাদের কিবোর্ড এবং মাউসের লাইন, এই দুটো আছে, এখানে ক্লিক করে দেবেন, সুইচটা করে অন করে দেবেন। মোবাইল নেবেন, মোবাইলটা ওপেন করবেন আগে। ওপেন করার পর এটা কানেক্ট করে নেবেন। এই যে দেখেন এখানে লেখা আছে গো সেটিং ওটিজি। এখানে কানেক্ট করার পর এই যে লেখা আছে সেটিং ওটিজি। হয়েছে কাট। যখন আপনারা ওটিজি দিয়ে কানেক্ট করবেন তখন এরকম লাইট জ্বলবে। এই যে লাইটগুলো দেখো, এরকম লাইট জ্বলবে। লাইট জ্বলার পর বুঝতে পারবেন যে ওপেন হয়েছে। তারপর আরেকটু কাছে আনেন, এই যে দেখেন এখানে কিছু লাইট জ্বলতেছে। এই যে এখানে উপরে কতগুলো নাম্বার প্লেট, নাম্বার লক আছে, ক্যাপসুল লক আছে। এগুলো যদি আপনি বন্ধ করে দেন তাই নাম্বারগুলো বন্ধ হয়ে যাবে। যদি এগুলো চালু করে দেন তাহলে আপনি এখানে সবগুলো কাজ করতে পারবেন। তিনটা লাইট যদি চালাই দেন তিন রকম কাজ করতে পারবেন, নাম্বার করতে পারবেন, টাইপিং করতে পারবেন, সেটিং করতে পারবেন, এগুলো করতে পারবেন। চলেন আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে সরাসরি স্ক্রিনের মাধ্যমে বুঝে নিব। স্ক্রিনে আসার পর আমরা চলে যাব প্লে স্টোরে। কিবোর্ডকে যদি চালাতে চাই, কিবোর্ড যদি বাংলাকে ইংলিশ করতে চাই, তাহলে আমার পর আমরা চার্জ করব। আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। চলে আসার পর আমরা ক্লিক করব প্লে স্টোর উপরে। ক্লিক করার পর আমরা এখান থেকে খুঁজে নেব বিজয় কিবোর্ড। বি वर्षेर बी जौन दस्ते বিজয় কিবোর্ড। যেখানে আমরা এখানে ক্লিক করব। বিজয় কিবোর্ড করার পর এটা ডাউনলোড করে নেব। এই যে যেটা আছে এটা কিবোর্ড ডাউনলোড করে নেব। এটা ডাউনলোড করার পর সেটিং করে নেব। সেটিং করার জন্য আপনি চলে আসবেন সেটিংয়ে আসার পর এখানে সার্চ করব কি এই যে দেখেন নিচে লেখা আছে, আমি সার্চ করতে চলে আসছে। দেখছেন এখানে লেখা চলে আসছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে অন সেটিং এখানে চালু আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বিজয়, এখানে আমার কাছে যেহেতু চালু করা আছে সেহেতু ওপেন করা আছে, যে এখন যদি চালু করে দিই এখন তত চলবে না। এখন এরকম থাকবে, আপনাদের ইন্টারফেসটা এরকম আসবে। এরকম আসলে আপনারা এখান থেকে এটাকে চালু করে দিবেন। চালু করে পারমিশন চাবে, পারমিশনটা দিয়ে দিবেন, চালু করে দিবেন। ওকে বাটনে ক্লিক করবেন। এই যে চালু হয়ে গেছে। এবার টাইপিং এর জন্য রেডি। এবার টাইপিং এর জন্য কোন একটা
অ্যাপস আপনি ব্যবহার করতে পারেন, এবং সেটার জন্য ব্যবহার করতে পারেন নোটপ্যাড। আমি নোটপ্যাডটা ব্যবহার করতেছি। নোটপ্যাড ব্যবহার করার সময় আপনি এটা যে কোনো একটা কাগজ নিয়ে নেবেন। আমি যেমন ধরেন একটা এখান থেকে নিয়ে নিলাম, এখান থেকে তখন আমি টাইপিং করব। এখানে হচ্ছে ইংলিশ টাইপিং হবে, যেমন আই এম মানে মানে এরকম। এখন যদি ইংলিশ টাইপিং করার তো কিবোর্ডে খুবই সোজা, কিন্তু বাংলা টাইপিং করতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রথমে তো কিবোর্ড সেটিংয়ে চলে যেতে হবে। কিবোর্ড সেটিংয়ে যাওয়ার জন্য আপনি এখানে এই যে কর্নারে একটা দেখবেন, যে মোবাইলের কর্নারে এই কর্নারে একটা দেখবেন যে টি ডটের মতো একটা আইকন থাকবে। যেমন ধরুন আমি এটা খরচ করছি, এই যে টাইপিং করতে গেলে এই যে দেখেন, এই যে এটার মধ্যে উপরে লেখা আছে, দেখেন উপরে লেখা আছে বিজয় বিডি কিবোর্ড, বিজয় কিবোর্ড লেখা আছে, বাংলাদেশ বিজয় বিডি বিজয় কিবোর্ড। এটাতে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এটাকে বাংলা হয়ে এরে তখন হয়ে যাবে বিজয় কিবোর্ডের মধ্যে যাবে গা। যেমন যে কোনো একটা লিখতে গেলে I am এরকম ভাবে লিখতে পারবেন। এবং বাংলা টাইপিং এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে তো আপনার অটো যেটা আছে এটা খুলে ফেলবেন। খোলার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনি এখানে বিজয় যেটা লেখা আছে, এই যে বিজয়ের উপর দিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম আসবে। এরকম আসার পরে আবার অটো জিটাকে কানেক্ট করবেন। কানেক্ট করার পর এই যে দেখেন এখন লেখা যাচ্ছে আবার ইংলিশে, উপরে দেখেন উপরে ইংলিশে আবার লেখা যাচ্ছে। আবার মাউসটাকে একটু আনিয়ে লাইনের মধ্যে আনিয়ে বসা দিবেন, লাইনে মানে বসা দিবেন। এখনো ইংলিশ লেখা যাচ্ছে। এবার কি করবেন, আবার খুলে ফেলবেন। আবার খুলি আবার বিজয়টাকে আনবেন। আনার পরে এবার আবার বিজয়তে ক্লিক করবেন। বিজয়তে ক্লিক করার পরে এবার ওটিজিটাকে কানেক্ট করবেন। ওটিজিটাকে কানেক্ট করলে এই যে এখন দেখেন এখন বাংলা লেখা যাচ্ছে। যেমন আমার নাম আমার নাম আমার নাম মানিক, মাকর্মা দন্ত্যান্নরেশনী মানিক। এভাবে কিন্তু মানে বাংলা টাইপিং করতে পারেন, কিন্তু এইখানের মধ্যে যুক্ত বর্ণ লিখতে খুবই কঠিন। যুক্ত বর্ণ লিখে একটু কঠিন। যুক্ত বর্ণ মনে করে কষ্ট লিখতে গেলে আগে দিক ক, তারপরে শিব মদিনাস, লিঙ্ক বলতে জি, আর হচ্ছে ট। এভাবে হচ্ছে কষ্ট। যদি আপনারা যুক্ত বর্ণ সম্পর্কে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আমি ওই নিয়ে ওই রিলেটিভ একটা ভিডিও তৈরি করে দেব, যেটার মধ্যে যুক্ত বর্ণ সম্পর্কে সব কথা, কিবোর্ড দিয়ে যুক্ত বর্ণ কীভাবে লিখবেন। আর যদি কেউ টাইপিং শেখার জন্য চেষ্টা করেন তো অবশ্যই বাংলা টাইপিং শেখার জন্য আপনাকে কোর্স করাতে হয়। কিন্তু কোর্স যদি আপনি না করতে চান তাহলে আমি আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে একটা
বাংলা টাইপিং এর দিয়ে দিব, যেটা থেকে আপনি খুব সহজে যুক্ত বর্ণ এবং কি এর পরে কি টিপতে হবে, শিফটের পরে কি টিপতে হবে, এসব সম্পর্কে কিছু লিখে থাকবে। আপনি অবশ্যই এটা কালেক্ট করে নেবেন। আমি এটা দিয়ে দিব। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।